হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটা অফ টপিক নিয়ে কথা বলবো। আপনারা সবাই কম বেশি টপিকটা নিয়ে পরিচিত, বিস্তর, ব্যাপক, কেউ লিমিটেড, কেউ হয়তো ইউটিউবের মাধ্যমে অথবা কেউ ট্রাভেল গ্রুপের মাধ্যমে। বিষয়টা হচ্ছে ক্যাম্পিং। তো আমরা ক্যাম্পিং বলতে যেটা বুঝি, বাঞ্চ অফ পিপল একটা ব্যাকপ্যাক নিয়ে হয়তো কোনো রুরাল এরিয়াতে যাচ্ছে। বিশেষ করে বান্দরবনে, আমাদের দেশে আমি যতটুকু দেখেছি মানুষজন খুব বেশি বান্দরবন, বিভিন্ন ঝর্ণা বা কক্সবাজার বা বাইকে করে সলো ট্রাভেলিং বা সলো ক্যাম্পিং এই বিষয়টা করে থাকে। তো আজকে আমি একটু ডিফারেন্ট বিষয় নিয়ে ক্যাম্পিংয়ের একটা ডিফারেন্ট সেগমেন্ট নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ফ্যামিলি ক্যাম্পিং। ক্যাম্পিংয়ের যে বিষয়টা আমার মাথায় এসেছে, এটা আমার নিজের ব্যক্তিগত চিন্তা থেকে বা ব্যক্তিগত একটা প্রবলেম ফেস করার কারণে আমি জিনিসটা নিয়ে আসলে খাটাখাটি, রিচার্জ বা যেটাই বলেন না কেন, আমি এটা শুরু করেছি। আমার দুইটা কিডস আছে, একটা 9 ইয়ার্স, একটা 6 ইয়ার্স। আবদুল্লাহ, জুনায়রা। বড়টা মেয়ে, জুনায়রা। তো ছোট যেটা, সেটা মাস 3 আগে ইদানিং ওয়েদার চেঞ্জ হচ্ছে, আপনারা জানেন ধানের মৌসুম। তো ছোট ছোট পোকা ইদানিং হয়। আমরা ছোটবেলায় এটার সাথে খুব ইউজ টু ছিলাম। দেখা যেত বাসায় লাইট জ্বলতেছে, আগে তো আর এই এলইডি টিউবলাইট এই বিষয়টা খুব কম ছিল। আগে আমরা যে অ্যাডিসন লাইট বা ওটাকে কী বলা হয়, ফ্লোরেসেন্ট মেবি, আমি ঠিক শিওর না, অ্যাডিসন লাইট নামেই জানি বা বাল্ব নামে, ওই বাল্বটা ইউজ করলে দেখা যেত পোকাগুলো খুব বেশি বাসায় আসতো। আমরা কোয়াইট উই ওয়ার ফিমেলের, আপনারা যারা 90s-এর কিডস বা 80s-এর কিডস আপনারা সবাই জানেন। তারপর লোডশেডিং বিষয়টা আমাদের ওই সময় খুব পরিচিত ছিল। রাতের বেলা দেখা গেল আমরা হ্যারিকেনে পড়তেছি, ছোটো ছোটো ঘাস ফড়িং আসতেছে বাসাতে। আমরা যে মজাটা করতাম, ঘাস ফড়িং নিয়ে অনেক খেলা করতাম। তো এখনকার বাচ্চারা সামান্য একটা তেলাপোকা দেখলে, তেলাপোকা বিষয়টাই বাদ দিই না, কারণ সামান্য একটা মশা দেখলে তারা ভয় পেয়ে যায়। তো এটার পিছিয়ে কিছু কারণ আছে। সেটা আমরা শহরে, ঢাকার মধ্যে থাকি, গ্রামে খুব কম লোকেরই যাওয়া হয়, বা গেলেও দেখা যায় গ্রামে আমরা যে পরিবেশে এখন শহরের মতো করে নিয়েছি, আসলে গ্রামকে গ্রাম বলা চলে না। তো প্রকৃতভাবে যে নেচারের কাছে যাওয়ার যে বিষয়টা, দেখা গেল আমি ছোটোবেলায় গ্রামে যেতাম, ভোরবেলা উঠতাম, শীতের কালে আমি খেজুর খেতে যাইতাম, বর্ষাকালে গ্রামে যেতাম, রাতের বেলা আমি মাছ, ওই যে কোচ আছে, আপনাদের কেউ ধরেছেন কিনা জানি না, ওই অল্প পানিতে বাইলা মাছ আসতো, তো কোচ দিয়ে মাছ ধরার ব্যাপারটা, দেন ফিশিং রড দিয়ে ফিশিং করা, এই ব্যাপারগুলোতে আমি বেশ অ্যাকচুয়ালি মানে ছোটোবেলা থেকে অ্যাক্টিভ ছিলাম। আমার দুই বাচ্চা, তারা অ্যাকচুয়ালি দে আর নট কোয়াইট হ্যাবিচুয়েট অর ইউজ টু উইথ ইট। তো সেখান থেকে আমার চিন্তা যে তাদেরকে কিভাবে আসলে নেচারের সাথে মোর রিলেটেড করা যায়। এখন যদি তাদেরকে বলি চলো যাই মাছ ধরি, দে উইল বি নট ইন্টারেস্টেড। সো ক্যাম্পিং ইজ দ্য বেস্ট ওয়ে হোল ফ্যামিলিকে এন্টারটেইন করার জন্য। দেখা গেল আপনি গেলেন, ওয়াইফ গেল, কিডস গেল, হ্যাঁ, সবাই মিলে একটা ক্যাম্পিংয়ে গেলেন। ক্যাম্পিং বলতে যে আপনাকে রাতে থাকতে হবে এমন কিছু না, ইটস লাইক এ পিকনিক। যান, কোনো নদীর পাড়ে যান, পুকুরের পাড়ে যান, ফিশিং করেন, স্পেন্ড দ্য হোল ডে কুকিং আউটসাইড, দেন আফটার ইভিনিং কাম ব্যাক টু হোম। আস্তে আস্তে গেট ইউজ টু ইট। এরপরে দেখা গেল একদিনের জন্য গেলেন, তারপর বা ঢাকার বাহিরে গেলেন, তো ইভেন ছাদেও করতে পারেন বাসায় ক্যাম্পিংটা। আরেকটা বিষয় বলি, প্রায় দেখবেন কক্সবাজারে গিয়েছে, হোটেল পাইনি, বাসে রাত্রি যাপন। তো আপনি কক্সবাজারে গেলে অবশ্যই একটা রাত থাকতে গেলে আপনাকে মিনিমাম ধরেন 2,000 টাকা গুনতে হবে। উইথ ফ্যামিলি গেলে 3 থেকে 4,000 টাকা। হ্যাঁ, তা আপনি যদি এই বিষয়টাতে ইউজ টু থাকেন আপনার কিডসদেরকে নিয়ে, আমি জানি না সবার ইকোনমিক্যাল সিচুয়েশন একরকম না, আছে, অনেকেই আছে। সো আমাদেরকে ওভারঅল কভার করতে হবে যাতে সব বাজেটের মানুষজনই যাতে বিষয়টার যে এন্টারটেইনমেন্টটা, লিসেন বা লার্নিংটা এটা নিতে পারে। সো আমি ওটা মাথায় রেখেই বলতেছি যে 3,000 টাকা, আপনি 1,500 থেকে 2,000 টাকার মধ্যে মোটামুটি একটা ভালো টাবু পেয়ে যান। হ্যাঁ, বা আপনি রিসোর্টে যাচ্ছেন, দেখা যাচ্ছে ওয়ান নাইট আপনি 50,000 বা 40,000 টাকা আপনি এক্সপেন্ড করতেছেন উইথ ফ্যামিলি। তো 50,000 বা 40,000 কে আপনি ক্যাম্পিং ইকুইপমেন্ট কিনলে, তো আপনি যে মজাটা রিসোর্টে গিয়ে পাবেন, তার থেকে আমার ধারণা আপনি কয়েক হাজার গুণ মজা পাবেন। তো যাই হোক, টপিক লম্বা করব না, খুব শর্টে যাই। ক্যাম্পিংয়ের কয়েকটা বিষয় আছে ফ্যামিলি নিয়ে গেলে স্পেশালি। সেটা হচ্ছে ফার্স্ট সেফটি। এটা ফ্যামিলি নিয়ে যান, একা যান বা যেভাবেই যান, তো ক্যাম্পিং অবশ্যই করতে হবে সেফটি ফিচারগুলো মাথায় রেখে। সেফটি বিভিন্ন ধরনের সেফটি আছে, এলাকা ভিত্তিক সেফটি আছে, আপনার চোর ডাকাত
দেন যেহেতু আপনি নেচারে যাবেন, নেচারে আপনাকে সামান্য একটা বিছাও কামড় দিতে পারে। সো দেয়ার আর হিউজ, মানে ইটস এ হিউজ টপিক। সেটা নিয়ে আমি আরেকদিন কথা বলবো, ক্যাম্পিং সেফটি এবং ফার্স্ট এইড অ্যান্ড আদার্স যে মেজারমেন্টগুলো আপনাকে নিতে হবে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কুকিং। কুকিং একটা ফান পার্ট অফ ক্যাম্পিং। দেখা যায় আমরা বনফায়ার করতেছি বা আমরা বারবিকিউ করতেছি ক্যাম্পিংয়ে। বাচ্চারা এই জিনিসগুলোকে না এনজয় করে এবং এতে ওদেরকে যতটুকু বেশি আপনি রিলেটেট করতে পারবেন, ওদের কন্ট্রিবিউশনটা যতটুকু বেশি আপনি বাড়াতে পারবেন, দেখবেন দে উইল হ্যাভ ফান। আপনি বাসায় বাচ্চাকে বলেন তুমি আমাকে এক কাপ চা বানিয়ে দাও, দে উইল নেভার ডু দ্যাট। আপনি ক্যাম্পিংয়ে যান, বলেন জাস্ট বয়েল দ্য ওয়াটার অ্যান্ড পুট সাম টি অন ইট, দেখবেন তারা খুব ফান এটা করবে। এখনকার যে ওয়ার্ল্ড ইজ ভেরি হার্শ, ভেরি রুড, তো এটার জন্য তাদেরকে রেডি করতে হবে। ইউ নেভার নো, আজকে ভূমিকম্প হয়ে আমার এই 10তলা বিল্ডিংটা যদি পড়ে যায়, কালকে গিয়ে আমাকে যদি মাঠে আশ্রয় নিতে হয়, সেখানে এসিও থাকবে না আর আমার বাসার মনে করেন মাইক্রোওয়েভও থাকবে না। সো আমি জানি না ঢাকা শহরের কতটা ফ্যামিলি আসলে এটাতে প্রস্তুত। অনেক ফ্যামিলি আছে তারা এসি ছাড়া তাদের রাতের ঘুম কল্পনা করতে পারে না। সো ইউ পিপল শুড গেট ইউজ টু ইট, ট্রাই ইট অ্যাটলিস্ট ওয়ান্স এ ইয়ার। আপনি ফিশিং শিখেন, বাচ্চাদের শেখান, ট্রাই টু ক্যাচ এ ফিশ। ওই ছোটো মাছটা রান্না করে খেতে আপনি যে মজাটা পাবেন না, আপনি বাজারের 10 কেজির বল কিনে এনে খেয়েও বাসাতে ওই মজাটা পাবেন না। সো গেট দ্য রিয়েল জিস্ট অফ নেচার, নেচারের কাছে যান, দেখবেন মন ভালো থাকবে, সবই ভালো থাকবে, মানুষের প্রতি রেসপেক্ট বাড়বে, মাদার নেচারের প্রতি রেসপেক্ট বাড়বে। নেচার আমাদেরকে আসলে শি গিভস দ্য লট টু আস। আমরা করোনার সময় দেখছি যে 1 ঘন্টা অক্সিজেনের বিল, আর সারাদিন 24 ঘন্টা ফ্রি অক্সিজেন নিয়ে যাচ্ছি, আর এই অক্সিজেনটাকেই দিন দিন আমরা কার্বন মনোক্সাইড বানাচ্ছি। সো পরিবেশের প্রতি আমরা সবাই সংবেদনশীল হই। সেভ দ্য প্ল্যানেট, আমাদের পৃথিবী আমাদেরকেই বাঁচাতে হবে। সো আজকের মতো এখানেই, থ্যাংক ইউ। ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।